আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। আজকে আমাদের যে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে এয়ার ড্রায়ার, এবং এয়ার ড্রায়ার আপনারা জানেন যে এয়ারটাকে ঠান্ডা করার কাজ ব্যবহৃত করে থাকে ইলেকট্রিক্যাল বক্স। আর আমরা দেখতে পাচ্ছি এখানে আমার ইলেকট্রিক্যাল তারগুলো সব নিচে নামানো। আর প্রেশার কাটারটাকে আমরা নর্মালিভাবে হিমায়িক প্রেশার দিয়ে লো প্রেশারটাকে কাঠটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এয়ার ড্রায়ার এটা হচ্ছে ইভাপোরেটর ইউনিট, যেখান থেকে এয়ারটা ইন করে আউট হয়ে ঠান্ডা এয়ারটা চলে যায়। আর এটা হচ্ছে কন্ডেন্সিং ইউনিট, এবং আমরা দেখতে পাচ্ছি এটা কম্প্রেসর, এটা একটা রোটারি টাইপ কম্প্রেসর। আর এই এয়ার ড্রায়ারটা হচ্ছে আমাদের একটা 1.5 টনের একটা কম্প্রেসর। আর এখানে ইলেকট্রিক্যাল লাইন আমরা সরাসরি ডাইরেক্ট দিয়ে দিয়েছি, দেখাতেছি আপনাদেরকে। এটা হচ্ছে তার ক্যাপাসিটার, আর ম্যাগনেটিক কন্ডাক্টর আছে একটা। আর এয়ার ড্রায়ারটার মূলত সমস্যা হচ্ছে আমাদের যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে কম্প্রেসারে কিন্তু আপনাদের কয়েল ঠিক আছে, কিন্তু তারপরেও কম্প্রেসারের ক্যাপাসিটার পরিবর্তন করার পরেও কিন্তু আমাদের কম্প্রেসারটা রানিং হয় না। আমরা সেটা দেখো রানিং কেন হয় না সেটা দেখবেন মনোযোগ দিয়ে। যদি কারো কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সবাইকে কমেন্টে তার উত্তর দেওয়া হবে। এবং প্রত্যেক সপ্তাহে আমি একটা ভিডিও করি অ্যান্সার অ্যান্ড কোশ্চেন নিয়ে, যেখানে আপনাদের ভিডিওর মধ্যে কমেন্ট করার অ্যান্সারগুলো দিয়ে থাকি। আপনি দেখেন এখানে কিন্তু আমরা ডিজিটাল থার্মোমিটারটা লাগিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে অন, উপরটা হচ্ছে অফ। গ্রিন অন করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু কন্ডেন্সার অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে কম্প্রেসার এই আপনার 23-21 অ্যাম্পিয়ার নিয়ে কিন্তু সে স্ট্যান্ড বাই বন্ধ হয়ে যাচ্ছে, মানে ওভারলোড টিপ করে যাচ্ছে, কিন্তু কম্প্রেসার কিন্তু রানিং হচ্ছে না। তারপর আমরা ক্যাপাসিটারটা পরিবর্তন করি, সেই ক্ষেত্রে একই রেজাল্ট আসে। সেই কারণে আমরা এই কম্প্রেসারটাকে পরিবর্তন করতে হবে, এবং এই এয়ার ড্রায়ারটা যখন ওকে হবে তখন আমরা আবার ভিডিওতে দেখাবো। আজকে এই পর্যন্তই। কম্প্রেসার কয়েল ভালো থাকলে হবে না, কম্প্রেসার কিন্তু ভিতর থেকে জ্যাম হয়ে থাকে, সেজন্য এই ভিডিওটা। ওকে, আল্লাহ হাফেজ।